আজ সকালে সূর্য তখনই উঠছিল যখন রবি আল্লাহর নাম নিয়ে ঘুম থেকে ওঠে। তার ঘরের সামনে বটগাছের নিচে একটু হালকা কুয়াশা। গাছের পাখিরা গান গাইছে, আর আস্তে আস্তে সকালবেলা শুরু হচ্ছে গ্রামের প্রত্যেক ঘরে। রবির দাদুদ ঠান্ডা হাত মোড়া মাটির চা গ্লাস হাতে নিয়ে বলল, এক কাপ চা খেয়ে নাও, আজ জমিতে যেতে হবে। রবি হেসে চা গ্লাসটা পায়। দাদুর সঙ্গে গাছে খালে সোনালি সব ফসল, কাঁচা ধানের মতন ঘাস আর সবুজ ক্ষেতরে মাঠের রোদ্দুর হাঁটছে, যেন প্রকৃতি বয়ে যাচ্ছে গান গাইতে। রবি তখনই তার ছোট বোন রিনাকে ডাকল। তারা মিলে গরুর বোঝা বেঁধে মাঠের দিকে চলে গেল। রিনা তখন হাসছে, আর পিছনে ছোট ছোট পায়ে পায়ে গ্রামের কুকুরটাও তাদের পিছনে আসছে, যেন আজকে ওরও দিনটা আনন্দে কাটবে। সকালবেলা তারা মাঠে কাজ করল, ঝোপ কেটে ফসলের শিকড়ে পানি দিল, কখনো কখনো উঠে বসে ছোট ছোট গল্প করল। কৃষকরা গাছের পাতায় মেষ শাবক খুঁজে দিচ্ছে। মাঠ জুড়ে ধান উঠেছে, নতুন রোদে নিচে যেন সবুজ সোনা ঝলমল করছে। দুপুরবেলায় রিনার মা ঘর থেকে বের হয়ে আনে মুখী গলায় ভাজা আলু, হাতে ঘরোয়া দইয়ের প্লেট। সবাই একসাথে মাটির পাপাতিল ছায়ায় বসে খাবার করে। ছোট চাঁদপুরের ঘটনায় চিন্তা, কখনো কখনো পূর্ণে মজার দাদার কৌতুক। বিকেল হলে রবি নিজে তার মা বাবার সাথে বটগাছে গাছ লাগাতে গেল। খেয়াল করল কিভাবে ছোট ছোট গাছগুলো বড় হয়, আর এই সবুজ মাঠ কি আনন্দ দেয়। গ্রামের বাতাস এতটা শীতল আর মনুকুল শান্ত ছিল, যেন জীবনের সব তাড়াহুড়া এখানেই থেমে গিয়েছে। সন্ধ্যায় তারা আবার জেনে শুনে বাড়ি ফিরল। আকাশে লাল হলুদ রোদ ঢলে ছড়িয়ে পড়ছে। গাছের তলে দাদু আর সবাই বসে গল্প করছে, আর মাঠে ঝিঝি পোকা গান গাইছে। আজকের দিনটা যেন পৃথিবীর সব শান্তির গল্প একসাথে বয়ে নিয়ে এসেছে। রবি মনে মনে ভাবল, আজ আবার প্রকৃতির কাছে শিক্ষা নিলাম, পরিবারে আনন্দ পেলাম, গ্রামের মাটির গন্ধে শান্তি পেলাম। জীবনের সুখ আসলেই ছোট ছোট ধাপগুলোতেই লুকিয়ে আছে।